আপনার আচারটা হবে ঠিক আচারের মতোই টেস্ট। আচার হতে হবে আচারের মতো। আচার নামটা যেমন সুন্দর ঠিক তেমনই এটা খেতেও মজা। বাট আচারের পূর্ণাঙ্গ স্বাদটা যদি আনতে পারেন আচারের মধ্যে, ওই আচার খেতে কার না মন চায়, ওই আচারটা সবারই মন চাইবে। সত্যের বাজার সবসময় অর্গানিক অ্যান্ড নামও আচার, এটা কামেও আচারের মধ্যে কামিয়াবি রাখতে চেষ্টা করছে ইনশাআল্লাহ।